सिलगढ़ी नगर निगम द्वारा आयोजित कार्यक्रम बीच भारतीय हॉकी टीम का पूर्व कप्तान साथी गोलकीपर भरत छेत्री र महिला क्रिकेट खिलाड़ी ऋचा घोषलाई नागरिक सम्मान जनाइयो। सिलगढ़ी को दीनबंधु मंच में आयोजित कार्यक्रम बीच सिलगढ़ी नगर निगम का मेयर गौतम देव, उपमेयर रंजन सरकार, मेयर काउंसिल का अध्यक्ष प्रतुल चक्रवर्ती लगायत विभिन्न संघ संस्था द्वारा भरत छेत्री र ऋचा घोषलाई नागरिक सम्मान जनाइएको हो। सन् 1982 मा कालेबुङमा जन्मेका भरत छेत्रीले लन्डनमा सम्पन्न ओलम्पिकमा भारतीय हकी टिमलाई प्रतिनिधित्व गरेका थिए। नागरिक सम्मान प्राप्त गरेपछि पत्रकारहरूसँग बोल्दै भरत छेत्रीले सम्मान प्राप्त गरेपछि खुसी लागिरहेको बताए। कुनै पनि क्षेत्रमा आफ्नो लक्ष्य प्राप्त गर्नका लागि कठिन परिश्रम आवश्यक रहेको तिनले बताए। सबभन्दा खुसी लाग्ने कुरा त के भने, अब मैले जो हकी हाम्रो यहाँनिर नर्थ बेङ्गालमा छैन, दार्जिलिङ कालिम्पोङमा छैन, र पनि बाहिर गएर सिकेर आएँ अनि यहाँनिर मलाई आज यस्तो बोलाएर सम्मान लिँदाखेरि एकदमै खुसी लाग्यो। मलाई त लाग्छ कि एउटा हामीले एउटा पहिला त एउटा ग्राउन्ड रेडी गर्नुपर्नेछ है। एउटा ग्राउन्ड रेडी गरेपछि यो टर्फकै हुनुपर्छ भन्ने छैन, ग्राभलमा पनि हकी खेल्नु सक्छ। त नानीहरूलाई पहिला उनीहरूको बेसिक हामी ठिक गर्न सक्छौँ, किनभने म एकजना कालिम्पोङदेखि है सिलगढी हकी खेलेर बाहिर आउनु, मलाई लाग्छ कि थुप्रो हाम्रो मान्छेहरू होला कि जो मेरो मभन्दा ट्यालेन्टेड होला, मभन्दा अगाडि अझै बेसी हकी खेल्ने होला। त म त्यही चाहिरहेको छु कि उनीहरूलाई पनि एउटा मौका उयो पाउँस् भनेर। हेर्नुहोस् न, एकदमै अब सानो जग्गाबाट गएर है इन्डियालाई, इन्डिया टिमलाई क्याप्टनी गर्नु ओलम्पिक्समा एकदमै मलाई गर्व लाग्छ। कि कोही बेला म बसेर सोच्छु कसरी भयो होला यो, कि तर यही चिज हो कि एउटा फोकस होइन, अन्त एउटा गोल सेट थियो मेरो कि मलाई त्यो ओलम्पिक्स खेल्नु छ भनेर। अन्त जति तपाईँ ट्रेनिङ हार्ड, यदि ट्रेनिङ हार्ड गर्नुभयो होइन, ट्रेनिङमा फुल फोकस हार्ड ट्रेनिङ, त अब यो सम्भव हुँदो रहेछ। म अब न्यू जेनेरेसनलाई यही भन्न चाहन्छु कि हार्डवर्क एकदमै इम्पोर्टेन्ट छ। यदि कुनै पनि क्षेत्रमा हार्डवर्क गऱ्यो भने सक्सेस चाहिँ पाउँछै पाउँछ। अर्कोतिर ऋचा घोषले इडेन गार्डनमा चेन्नई र केकेआर बीचको खेलमा ओपनरको रूपमा खेल्न पाउँदा र एमएस धोनीलाई अगाडिबाट खेलेको हेर्न पाउँदा आफू बढी उत्साहित बनेको बताइन्। দারুণ লাগছে, কেন এত মানে ভাবতে পারিনি সবাই এসে এরকম মহল হবে এরকম। মানে থ্যাংক ইউ সবাইকে, প্লাস মিউনিসিপ্যালিটি কর্পোরেশনকেও, গৌতম স্যারকেও, সবাইকে থ্যাংক ইউ। আর আমি কাল চেন্নাই ও কেকেআর এ খেলা, সেখান থেকে আপনাকে উদ্বোধন হিসেবে কেমন লাগছে সেই ব্যাপারে? ভালো লাগছে, তো আমরা এমনিতেও ম্যাচ দিতে যাবো, কারণ সিএসকে এর ম্যাচ আছে ধোনি, তো ভালো লাগছে আর ওটা। অনেক বছর ওয়েটিং করে যদি এবার দেখা যায় আরো ভালো, এখন আশা করি যদি ও আসে তাহলে আরো ভালো। यसै अवसरमा बोल्दै मेयर गौतम देवले यस्तो अभिनन्दन कार्यक्रमले नयाँ पुस्तालाई खेल्न उत्प्रेरित गर्ने बताए। আজকে एक्चुअली ভারতীয় হকি দলের অধিনায়ক ছিলেন এবং এখন কোচ ভরত ছেত্রী, তাকে বঙ্গভূষণও সম্মানিত করা হয়েছে। তাকে এবং আমাদের এখন রাইজিং স্টার যে একদম অল্প বয়সে ইন্ডিয়া ওডিআইতে খেলেছে এবং ইন্ডিয়া টিমে খেলছে এবং অসাধারণ পারফর্ম করছে অ্যাজ উইকেট কিপার অ্যাজ ব্যাটসম্যান, এই দুজনকে আমাদের পুরসভা থেকে শিলিগুড়ির নাগরিকদের পক্ষ থেকে সম্বর্ধিত করার আমাদের প্রয়োজন ছিল। রিচার টাইম শিডিউলটা অ্যাডজাস্ট করা মুশকিল, ও বিভিন্ন ধরনের আইপিএল, উইমেন আইপিএল এবং ও ক্যাম্পে আছে, প্র্যাকটিসে আছে, তার জন্য ওর সব শিডিউলটা নিয়ে তার বাড়ির লোকের সাথে তার সাথে কথা বলে আমরা এই প্রোগ্রামটা এবং ভরতের সাথে কথা বলে আজকে করলাম। আপনারা দেখতেই পারলেন স্বতঃস্ফূর্ততায়, আন্তরিকতায় এবং আবেগে আজকের এটা প্রকৃত অর্থেই শিলিগুড়ির সম্বর্ধনা হয়েছে। আমরা এদেরকে সম্বর্ধিত করতে পারলাম, আমরা আশা করব যে একসময় আমরা মান্তুকেও এভাবে সম্বর্ধিত করতে পেরেছি। আমরা আমাদের খালি একটাই আক্ষেপ আছে যে আমাদের শিলিগুড়ির ছেলে আমরা ঋদ্ধিমানকে পাচ্ছি না। আমরা বঙ্গরত্ন দিতে চেয়েছিলাম, তখনও তাকে পাইনি, নানান শিডিউলে সে ব্যস্ত থাকে। আমি বাবলাদার সাথে, ওদের বাবার সাথে আমি কথা বলবো, ওরা কলকাতায় থাকে, যাতে ওকেও একদিন আমরা আমাদের এর পরের অনুষ্ঠানে ওর শিডিউল অনুযায়ী পাই। এবং আমাদের যখন বড় করে কার্নিভাল হবে
তখন আমরা শিলিগুড়ির এই খেলাধুলো এবং সংস্কৃতির ক্ষেত্রে যারা লিজেন্ডারি আমাদের শিলিগুড়ি তাদেরকে আমরা এক মঞ্চে একদিন অনুষ্ঠান করে আমরা আবার তাদেরকে মানুষের সামনে উপস্থাপিত করার চেষ্টা করে নিজের বাড়ির পাশে। এবং বড় তো আমাদের একেবারেই ঘরের ছেলে, যখন যেখানে দেখি আজকেও 12:30 এসে বসে আছে, এত ডাউন টু আর্থ এবং এত হাম্বেল। এগুলো আমাদের শিক্ষা দেয় যে এবং অন্য নেক্সট প্রজন্মকে উৎসাহিত করবে। আমরা চাই যে খেলাধুলোর বিভিন্ন আঙ্গিক, আমরা ফুটবল, ক্রিকেট, হকি, আমরা ভলি আমরা করেছি, এবার টুর্নামেন্ট আমরা এটা ডেপুটি মেয়রের প্রস্তাব ছিল, আমরা সেটাকে ওয়ার্কআউট করছি যে আমরা স্কুল ভিত্তিক আমরা বাস্কেটবল টুর্নামেন্ট এবার করবো খুব ভালোভাবে। এবং এই সব প্রোগ্রামগুলো আমরা আমাদের কার্নিভালের প্রোগ্রামে আগে পরে ট্যাগ করে নিয়ে আমরা খেলাধুলা, সংস্কৃতি সব বিষয়েই আমরা একটা জায়গায় পৌঁছবো। যেমন কালকে আমরা সূর্য সেন পার্কে স্কুল আর সাংস্কৃতিক সংস্থাগুলো নিয়ে সাপ্তাহিক যে অনুষ্ঠান সেটার কালকে শুভ উদ্বোধন হবে, আমাদের এমপি থিয়েটার টাইপের যেটা আমরা করেছি সূর্যনগর সূর্য সেন পার্কে, সেটাও কালকে 5টায়